আজকে আমি আমার পাখির ঘরে এসেছিলাম, কারণ অনেক দিন ধরে নোংরা হয়েছিল, আর আমি অনেক দিন শরীর খারাপ ছিল বলে আমার পরিষ্কার করাও হয়নি। সেই জন্য হচ্ছে আমি পরিষ্কার করছি। পুরো ঘরটাকে একদম চাকাচাক করে আমি একদম ঝাড়ু দিয়ে দিয়েছি, একদম পরিষ্কার লাগছে, একদম কতই পরিষ্কার লাগছে ঝাড় মার দিয়ে। আর অবশ্য আমার একটুখানি জ্বর টর ছিল বলে আমি শরীর ঝাঁট দিতে পারছিলাম না। তারপরে দুপুর দিকে আমি ভাতটা একটু কে জানি কী করে গলে গেল, ওই গলা ভাতটাই দিলাম। খেতে টেস্টি হয়েছে, বলবো না যে খেতে হয়নি, ভালো হয়নি, টেস্টি হয়েছে। ওই সবাই খেয়ে নে, এই ভাতটা তো ওদের খেতে হবে। আর কি সুন্দর চাকাচাক লাগছে একদম। এখন সবাই ঘুরে ঘুরে আমার দিকে তাকাচ্ছে। সবাই খেয়ে নিচে নেমেছে, সবাই খা, বুঝলি। এই পরিষ্কার ঘরটা যদি দেখে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো।